তাহলে শোন, আজ তোমাদের সাথে ছোট্ট একটা আনবক্সিং ভিডিও শেয়ার করছি। আসলে আনবক্সিং করছি একটা নতুন হ্যাবিটের। এই নতুন বছরে সবাই কম বেশি নতুন কিছুকে ওয়েলকাম করেছে, তা আমিও পিছিয়ে থাকলাম না। ছোটবেলায় সেই ডায়েরি লেখার কথাটা নিশ্চয়ই মনে পড়ে। এটা সেটারই অ্যাডভান্স ভার্সন। সারাদিনের যেগুলো ইম্পর্টেন্ট টাস্ক সেগুলোই নোট ডাউন করবো। এটা আসলে তোমাকে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন এনে দেবে যে তুমি সারাদিনে যে যে জিনিসগুলো করবে ভেবেছিল সেগুলো তুমি সব করে ফেলেছো, বা যেটা করা হয়নি সেটা অবশ্যই নেক্সট মর্নিং করতে হবে। এর অনেকগুলো টাইপ আছে। আমি এটা মেনলি চুজ করেছি এর কভারের এই লেখাটার জন্য। দেখো, লিখেই রেখেছি গুড থিংস আর কামিং। এটা যতবারই ওপেন করবো ততবারই পজিটিভ এনার্জি পাবো, যা এখনকার দিনে মেডিসিনের মতন প্রয়োজন। তোমরা নতুন বছরে কি কি নতুন রেজলিউশন নিলে অবশ্যই জানিও, আর এটা লিঙ্ক চাইলে অবশ্যই কমেন্ট করো। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই, ভালো থেকো।